দিদি ফেলে দাও। হ্যাঁ, এবারে একটু ফলো। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আর নিউ আনাদার ব্লগ। আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আমি কোথায় যাব। তো আজকে একটা বন্ধুর বিয়ে, তো চলো আজকে বেরোই এখান থেকে, স্টার্ট করি ভিডিওটা। তো চলো, বাইরে প্রচণ্ড আজকে ব্যাড ওয়েদার আজকে, তো চলো আমরা গাড়ি নিয়ে বেরোবো। চলো গাড়িটা বের করে নিই। তো চলো আমরা এখন এবার বেরোবো, গাড়িটা বের করছি। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো যেতে যেতে কথা বলছি। তো বন্ধুরা, বাইরে আজকে পুরো লোডশেডিং ব্যাড ওয়েদারের জন্যে। তো মা বলেছিল গিফট কিনে ঢুকতে বিয়ে বাড়িতে, তো সব গিফটের দোকান বন্ধ। তো কি নিয়ে যাওয়া যায় বুঝে উঠতে পারছি না এখন। দেখতেই পাচ্ছ বৃষ্টি হালকা হালকা পড়ছে সামনে কাছে। তো আমরা এই গলির ভিতরে এবার ঢুকছি আমরা। চারিদিকে লোডশেডিং। এখনো কলকাতায় যদি কারেন্ট চলে যায় বা লোডশেডিং হয়, এখনো শুনশান রাস্তাঘাট। তার উপরে আবার একটু ঝড় বৃষ্টি হয়েছে এখানে। এই গলিতে ঢুকলাম আমরা মেন রোড থেকে। চলো আমরা ওখানে পৌঁছে তো কথা বলছি তোমাদের সাথে। তো ফ্রেন্ড, আমরা এখন বিয়ে বাড়িতে ঢুকছি। তো তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির জন্যে সব কিছু ডুবে গেছে এখন। জল আছে। ঠিক আছে, তোর হাত থেকে রাখো। তোর বাগানটা দিয়ে, তোর বাগানটা কই? দাদা এখন দাদা একটু কোনটা চলে যাবে। আগে এটা নাও, ওটা আলাদা, এটা ধরো। ধরে রাখো। ওম চন্দনস্য মহাপুণ্যম পবিত্রম পাবনাচ পাবনামো সর্বপাপ হরহরি হরেণ চন্দনম।
ঠিক আছে, রাতও হচ্ছে, বাইরে বৃষ্টিও হচ্ছে, তো তোমরা শুনতে পাচ্ছ না, তো পাশে বক্স বাজছে। তো চলো এখন আমরা বাড়ির দিকে যাবো। যোগ্য বৃষ্টি হলে দিকে শুভ বলা থেকে এটাও তো ফ্রেন্ড, এখন রাত 12টা 12:30 বাজে। তো বিয়েবাড়ি থেকে আমরা ফিরছি, তো খাওয়া দাওয়া করতে একটু লেট হয়ে গেল। তো বাড়ির সামনেই আছি এখন আমরা। গাড়িটা এমন জায়গায় রাখে না। তো কেমন লাগলো ভিডিওটা সবার, তো অবশ্যই কমেন্ট করো। চলো ঘরে ঢুকে কথা বলছি। যে বাড়িতে চলে এসেছি, বাড়ির গেট। চলো ঘরে ঢুকে কথা বলছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে দিও পরের ভিডিওগুলো পাওয়ার জন্য। চলো আজকেকার মতো গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।